हेलो फ्रेंड्स, वेलकम माई चैनल। आशा करी আপনারা সকলে ভালো আছেন। ফ্লিপকার্টে সামার সেল চলছিল, তো সেখানে একটা ফ্রিজের আমি অর্ডার করেছিলাম, কারণ আমার আগের যে ফ্রিজটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, তাই সামার সেলে ফ্রিজ একটা অর্ডার করেছিলাম। তো সেই ফ্রিজটা এসেছে। তো চলুন আমি ফ্রিজটা দেখাচ্ছি আপনাদের কী কী ফিচার্স আছে, দেখে নিন ফ্রিজটা। স্যামসাংয়ের ফ্রিজ, ডবল ডোর, ফস ফ্রি, 3 স্টার। ঠিক আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, 3 স্টার। কম্প্রেসারের উপর 10 বছরের ওয়ারেন্টি আছে। আমি সবার প্রথমে ডিপ ফ্রিজটা খুলছি। এটা হলো ডিপ ফ্রিজ, এটা হলো আইস ট্রে। এখানে আপনার জল দিতে হয়, এখানে জল দিতে হয়, এখানে আইসটা হয়, আইস হয়েছে। আর যখন আইসটা আমার দরকার হবে তখন আপনি এটাকে একটু ঘোরাবেন, টুইস্ট করবেন, দেখুন দেখুন এইভাবে আইস করে। এটা হলো এখানে কালেক্ট করা, এটা খুব ভালো সিস্টেম। দেখুন আইস, আর এটা হলো একটা, এটাকে আপনি মুভ করতে পারবেন, এইদিকেও করতে পারবেন, আপনি এখানেও রাখতে পারবেন। ঠিক আছে, এটা মুভ করতে পারবেন। আর এটা হলো আপনার টেম্পারেচারটা কন্ট্রোল করার জন্য। এখানে একটা অপশান দিয়েছে, এটা হলো মিডিল, এটা হলো মিনিমাম, আর এটা হলো ম্যাক্সিমাম। এটা ডিপ ফ্রিজের টেম্পারেচারটাকে আপনি আপ ডাউন করতে পারবেন, ফ্রিজারটাকে বেশি কম করতে পারবেন। ঠিক আছে, আমি এখন মিডিয়ামে দিয়ে রেখেছি, কারণ বেশি লোড নেই। যখন বেশি লোড থাকবে তখন আপনি ম্যাক্সিমাম করে দেবেন, আর এমনি লোড যদি না থাকে, গরমকাল যদি হয়, তাহলে আপনি মিডিল পোর্শনে রেখে দেবেন, তাতে যে কম্প্রেসারটা আছে তার উপর চাপটা কম পড়বে। এটা হলো একটা কুলিং ট্রে দিয়েছে, এটা হলো কুলিং ট্রে। এর উপর আপনি আইসক্রিম, সব কিছু আইসক্রিম বা যেগুলো ফ্রিজিং জিনিস সেগুলো রাখতে পারবেন। আর এখানে আছে, এখানে আপনি ফ্রোজেন যে ফুডগুলো হয়, সেই ফ্রোজেন ফুডগুলো এখানে রাখতে পারবেন। এখানে একটা ম্যানুয়াল দেওয়া আছে, এখানে সব কিছু লেখা আছে। এই যে জিনিসগুলো আছে, এই যে আপনার টার্মগুলো আছে, এখানে বুঝিয়ে দিয়েছে কোন সময় কিভাবে রাখতে হবে। আর এটা হলো আপনার একটা ফ্রিজের, এটা হলো নিচের যে পোর্শনটা আছে, নিচের পোর্শনের এটা ফ্রিজের যে টেম্পারেচারটা আছে সেটা আপনি কন্ট্রোল করতে পারবেন। এখানে যেমন আমার এখন 3-এ আছে, 3 ডিগ্রি সেলসিয়াস, আর গরম আছে, কিন্তু আমার লোড বেশি নেই, যার জন্য আমি 3-এ করে রেখেছি। যখন লোড, ধরুন বেশি লোড আছে, খাওয়ার বেশি মানে রেখেছি, স্টোর করেছি, তখন আপনি এটাকে বাড়িয়েও দিতে পারেন। দেখুন এই 2-এ করে দিলাম। ঠিক আছে, সেই আপনার ক্যাপাসিটি অনুযায়ী, মানে আপনি কতটা লোড দিচ্ছেন, ফ্রিজে কতটা আপনি খাবার রাখছেন, তার উপর ডিপেন্ড করবে আপনার টেম্পারেচারটা কতটা কী রাখবেন। ঠিক আছে, আপনি বাড়াতেও পারেন, 1-এ করে দিতে পারেন। হ্যাঁ, আবার এটা ধরুন 7 ডিগ্রি, মানে আপনার যখন শীতকাল পড়বে তখন তো আর অত ঠান্ডার দরকার নেই, বাইরেও ঠান্ডা, তখন আপনি 7-এ করে দেবেন। আর বর্ষার সময় আপনি 5-এ করে দেবেন। ঠিক আছে, আর এখন আমি, যেহেতু আমার ফ্রিজের লোড নেই, কিন্তু এখন গরমকাল, খুবই গরম, এখন বাইরে প্রায় 40 ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার, এখন আমি 3-তে করে রাখলাম, কারণ আমার ফ্রিজ এখন বেশি লোড দেওয়া নেই, জিনিস
জিনিসপত্র খুবই কম আছে, খাবার পরিমাণটা খুবই কম স্টোর করা হয়েছে, যার জন্য আমি 3-এ রাখলাম। এটা হলো পাওয়ারফুল অপশন, মানে পাওয়ারফুল বলতে ফ্যানটা বেশি ঘুরবে আর কি, হাওয়ার যে ফ্লোটা আছে সেটা আপনি এটা যদি চালিয়ে দেন তাহলে সেটা বেশি ঘুরবে, বুঝতে পারছেন? এটা হলো পাখাটা বেশি ঘুরবে, মানে হাওয়ার যে ফ্লোটা আছে, ঠান্ডা হাওয়ার, সেই ফ্লোটা বেশি হবে, যার ফলে তাড়াতাড়ি কুলিংটা হবে। তবে আমার দরকার নেই বলে আমি অফ করে রেখেছি। এটা প্রয়োজন ছাড়া এগুলো করবেন না। এগুলো বেশি চালিয়ে রাখলে কি হয়, কম্প্রেসারের উপর লোডটা বেশি পড়ে, যাতে কম্প্রেসারটা খুব তাড়াতাড়ি খারাপ হওয়ার সম্ভাবনা থেকে যায়। ঠিক আছে, আমি ফ্রিজটা দেখাচ্ছি। এই দেখুন, আমি কিছু স্টোর করেছি, যেমন দুধ। আমার বাড়িতে একটা বিড়াল আছে, তার জন্য দুধ রাখা আছে। আমি ঢেকে দিচ্ছি, কারণ ঢেকে না দিলে কি হয়, ময়েশ্চারটা বেশি হয় ফ্রিজে, ময়েশ্চারটা বেশি দেয়। এখানে যেমন দুধ রাখার একটা ট্রে দিয়েছে, ফ্রেশ রুম, এখানে দুধ বা বেভারেজ আইটেমগুলো এখানে রাখতে পারবেন। দুধটা এখানে রাখলে আপনার দুধটা ফ্রেশ থাকবে। এটা যেমন ফোল্ডেবল আছে, মানে এটা খুলে দিলে এটা অটোমেটিক উঠে যাবে। এটা একটা ট্রে দিয়েছে, ইজি স্লাইড। ঠিক আছে, ইজি স্লাইড বলতে আপনি এটাকে মুভ করতে পারবেন, টেনে আনতে পারবেন, আবার টেনে ভেতরে ঢুকিয়ে দিতে পারবেন। আর এখানে আর একটা অপশান আছে, দেখুন, ডিওডোরাইজিং ফিল্টার। এটার কাজটা হলো, যদি কোনো ব্যাড স্মেল হয় কোনো কিছু রাখার ফলে, সেই স্মেলটাকে রিমুভ করবে। এটা খুব একটা ভালো ফিচার্স। কোনো কী হয়, ধরুন আপনি মাছ রাখলেন বা অন্য কোনো একটা খাবার রাখলেন, যার ফলে সেই খাবারের স্মেলটা অন্য খাবারে চলে যায়, যেটা খুব স্ট্রং ফ্লেভারের কোনো খাবার টাবার রাখলে সেই কী হয়, খাবারগুলো অন্য খাবারের সঙ্গে মিশে সেই খাবারের টেস্টটাকে নষ্ট করে দেয়, স্মেলটাকে নষ্ট করে দেয়। সেটা এই ফিল্টারটা এই স্মেলটাকে ও রিমুভ করে দেয়। এটা হলো সবজি রাখার জন্য একটা বক্স দিয়েছে। এখানে ময়েস্ট ফ্রেশ জোন, এখানে ময়েশ্চারাইজারটা কন্ট্রোল করা হয়। এখানে একটা শেলফ আছে, এখানে একটা শেলফ আছে, এগুলো কিন্তু গ্লাস শেলফ, টাফ গ্লাস, এগুলো টাফ গ্লাস শেলফ। ঠিক আছে, আর এখানে আপনার এই টল বটল গার্ড একটা দিয়েছে, এখানে বড় যে কোল্ড ড্রিঙ্কসের বোতল টোতল আছে সেইগুলো আপনি রাখতে পারবেন। এখানে এক ট্রে আছে, এখানে ডিম রাখতে পারবেন। এখানে যেমন 3, 6, 7, 8 আর 16খানা ডিম একসঙ্গে রাখতে পারবেন। আর নিচে আপনার ছোট ছোট যে কাচের শিশি বা কাচের টাইপের যে বোতলগুলো হয়, সেগুলো আপনি নিচের শেলফটাতে রাখতে পারবেন। এটা হলো আমার কিটি। দেখুন, একটা বিপ বিপ করে আওয়াজ শুনছেন, এটা হলো একটা নতুন ফিচার্স। হ্যাঁ, এটা আমি অনেকক্ষণ ধরে ডোরটাকে খুলে রেখেছি, তার জন্য অ্যালার্ম দিচ্ছে। খুব সুন্দর একটা ফিচার। আপনি যদি ধরুন ডোরটা আপনি বন্ধ হয়, এবার আপনি বুঝতেও পারলেন না, আপনি ফ্রিজটা বন্ধ না করে চলে গেলেন, মানে আপনি হয়তো বন্ধ করেছেন কিন্তু ফ্রিজের যে ডোরটা আছে সেটা বন্ধ হয়নি, আপনাকে একটা অ্যালার্ম দেবে। সেই অ্যালার্মটা শুনলে আপনি বুঝতে পারবেন যে ডোরটা বন্ধ হয়নি, তখন এসে আপনি ডোরটা বন্ধ করে দেবেন। তার ফলে কী হয়, কারেন্ট কনজাম্পশনটা অনেকটাই কমে যায়। এখানে আমি ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, এবং কমেন্ট বক্সে জানাবেন যে কী টাইপের আপনাদের ভিডিও ভালো লাগে, সেই টাইপের ভিডিও আমি করার চেষ্টা করব। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ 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 আপনারা সাবস্ক্রাইব করুন, আমার সাথে থাকুন, আর চ্যানেলটিকে বড় করার সাহায্য করুন। আমি যতটা পারবো আপনাদের মনের মতো ভিডিও করার চেষ্টা করব, আর আপনারা সাথে থাকলে অবশ্যই আমি পারবো। প্লিজ আমার সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, জয়।